বড় ডিলাক্স 3800 টাকা 3700 টাকা কুইন্টাল। সাদা বড় ডিলাক্স 4200 টাকা কুইন্টাল। বিহার 3100 টাকা কুইন্টাল। ফিঞ্চের ডিলাক্স 3800 টাকা কুইন্টাল। কাটনি ফিঞ্চের 3500 টাকা কুইন্টাল। 120 টাকা কিলো। 90 টাকা কিলো। 60 টাকা কিলো। 6500 টাকা কুইন্টাল। ব্রাউন সানফ্লাওয়ার 220 টাকা কিলো। হোয়াইট মিলেট 160 টাকা কিলো। ক্যানারি 170 টাকা কিলো। 220 টাকা কিলো। ব্ল্যাক মিলেট 170 টাকা কিলো। ইয়েলো মিলেট রেড মিলেট 170 টাকা কিলো। 2500 টাকা কুইন্টাল। মাইলো 2300 টাকা কুইন্টাল। বাজরা 2500 টাকা কুইন্টাল। গোদা উচ্চা 2200 টাকা কুইন্টাল। 3800 টাকা কুইন্টাল। আমার নাম বান্তি শাহ, আমার দোকানের নাম হচ্ছে লোকনাথ দানা স্টোর। মোবাইল নাম্বার হচ্ছে 8017115086। গুগল পে, ফোনপে সবই হয়। হ্যাঁ, আমাদের সব হোলসেল রিটেল সবই হয়। হোলসেল নিলে এই দাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাখির খাবারের দাম খুবই কম। আমাদের ওখানের তুলনায় এখানে পাখির খাবারের দাম অনেক টাকা কম। পার কিলোতে হোয়াইট মিলেট, রেড মিলেট, ক্যানারি করে 50 টাকা করে কম হচ্ছে। তো অবশ্যই কিন্তু আপনারা পাখির দানা যদি কিনতে চান আর বেশি যদি কিনতে চান তাহলে অবশ্যই কিন্তু গালিফ স্ট্রিট পেট মার্কেটে আপনারা চলে আসবেন। এখানে পাখির দানা একদম খুব কম দাম। তো আপনারা আসলে খুবই উপকার হবে আপনাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অন করুন, কারণ আমার চ্যানেলে প্রতিদিন বার্ড রিলেটিভ ভিডিও সবথেকে আগে কিন্তু আপনার কাছে পৌঁছে।